আসসালামু আলাইকুম এভরিওয়ান। সামরিন বাক্সে জানাই স্বাগতম। সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু সুস্থ আছি, ভালো আছি। এবং পাখিগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক সুস্থ এবং অনেক ভালো আছে। তো পাখি আসলে কলোনিতে আবারও বেশ বাচ্চা বের হয়েছে, যেগুলো আসলে সংগ্রহ করা হচ্ছে না। এবং সংগ্রহ না করার কারণে কিন্তু বাইরে অন্য পাখিদের ঝামেলা করতেছে, প্রতিবার যেমন ঝামেলা করে। তো ইনশাল্লাহ আমি হয়তোবা দু একদিনের মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করে ফেলবো ইনশাল্লাহ। এবং সংগ্রহ করে প্রতিটা পাখিকে কিন্তু আমি একখানে রাখার চেষ্টা করব। তো কলোনিতে যেহেতু খাঁচা আছে, এই একটা খাঁচা আছে, একটা খাঁচা আছে, ও একটা খাঁচা আছে, এখনো বাসায় একটা খাঁচা আছে, তো চারটা খাঁচা আছে। তো আমি চিন্তা করতেছি এবার আর আসলে ওই চারটা খাঁচাকে এক জায়গায় করবো না। ইচ্ছা ছিল চারটা এক জায়গায় করার, কারণ বেশ সুন্দর পাখি ঘোরাফেরা করতে পারে। তো তারপরেও দেখি, এখন আগে দুইটা করে খাঁচা সেপারেট করে একসাথে লাগাই দেখবো কি অবস্থা হয় এই খাঁচাগুলা। তারপরে যদি হয় সেরকম সম্ভব হয়, তাহলে চারটা খাঁচা একসাথে লাগাবো। তার আগে লাগাবো না। দুইটা দুইটা করে দিয়ে দেখবো একটু কি অবস্থা হয়। তো দেখা যাক। আর এদিকে লাভবার্ডের মাশাআল্লাহ, আপনাদের যে বলতেছিলাম যে লাভবার্ডের একটা কোনো ইয়া আসতেছে, তো সেটা কিন্তু আসলে সত্য। আমি যেটা বলছিলাম যে লাভবার্ডের প্রুফ কিন্তু একটু অন্যরকম লাগছে, এবং হয়তো বা ডিম দিবে বা দেওয়ার সময় এসে গেছে। তো আলহামদুলিল্লাহ, লাভবার্ড দেখেন কত সুন্দর খাওয়া দাওয়া করতেছে, এবং অলরেডি দেখেন তার নজর কিন্তু আমার দিকে। আমি কি করছি না করছি সেটা দেখার জন্য। তো এইবার আর লাভবার্ডের আসলে খোঁচা দিব না। দেখেন আলহামদুলিল্লাহ, ডিম কিন্তু দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। দেখেন, তো এই ডিম কিন্তু পাওয়ার জন্য আমার পুরো একটা মাসের বেশি অপেক্ষা করা লাগছে। হ্যাঁ, একটা মাসের বেশি কিন্তু অপেক্ষা করার পর আমি এই ডিম কিন্তু পেয়েছি। তো এই পর্যন্ত লাভবার্ডকে ট্রিটমেন্ট, ঔষধ, মানে যত খাবার, ভালো খাবার যা আছে, A to Z আমি কিন্তু পাখিকে দিয়েছি, এবং তারাও কিন্তু বেশ সুন্দরভাবে স্বচ্ছভাবে খেয়েছে। এবং আলহামদুলিল্লাহ, তাদের কিন্তু এখন গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো। দেখেন অবস্থা কামড় দেয়, হ্যাঁ, এত দুষ্টু। এবং আমার এই লাভবারটার যেটা এখনো দুইটা বাচ্চা আছে, আমি তো হাত দেই না, যতটুকু দেখা যায় এখান থেকে ততটুকুই। তো বাচ্চাগুলো গ্রোথ মার্শাল্লাহ খুবই ভালো হচ্ছে। এবং পুরো বায়োজুম খাইতে দিয়েছিলাম, এবং আহ, আজকে হয়তো আর 3 থেকে 4 দিন মাত্র বয়স হচ্ছে। তো তো ইনশাল্লাহ সম্ভবত 5 দিন বয়স। আর 2-3 দিন যাওয়ার পরের থেকে কিন্তু আমি এর একটু অন্যরকম ওষুধ দেওয়ার চেষ্টা করব, যাতে করে পাখি সুস্থ থাকে, সুন্দর থাকে, ভালো থাকে। এবং এবং গ্রোথও মাশাআল্লাহ যেন ভালো হয়, এবং এর বাবা মাও যেন কষ্ট না হয়, যেন তারাও সুস্থ থাকে, সেই জিনিসটার দিকেও খেয়াল রাখতে হবে। তো কলোনির এই লাভবার্ডের আপডেট গুলো জাস্ট ছোট ছোট, কিন্তু আসলে অনেক আশা স্বপ্ন নিয়ে কিন্তু এইগুলা করা, স্ট্রাগল করা লাগছে লাভবার্ড গুলোকে নিয়ে। বাচ্চা এই সিজনে ভালো হয় নাই, তো খাওয়া দাওয়ার ঝামেলা ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করছি, অন্য অন্য খাবারগুলো করছি, আমি সিডলিংস গুলো এতভাবে উন্নত ভাবে করেছি। আসলে রাতের বেলা মনে করেন যে 10টা 11টা পর্যন্ত শুধু সিডলিংস করছি। হ্যাঁ, দেখেন মার্শাল্লাহ, সিডলিংস গুলো কিন্তু খুব সুন্দর, ফ্রেশ, একদম পরিষ্কার। এবং এর মধ্যে ক্যানারি মিলেটে ভরা, এবং ধানও দেওয়া আছে। এবং তার সাথে কিন্তু প্রচুর পরিমাণের কিন্তু আপনার আহ, হচ্ছে সূর্যমুখী, গুজি তিল, পোলাও ধান, এবং আহ, চীনা বাদামটাও দেখতে পাচ্ছেন। চীনা বাদামে আসলে ভিটামিন E, এটা পাখির জন্য খুবই উপকার। এবং এখানে মিলেট ক্যানারিতেও ভরা আছে, টুকটাক গুজি তিলও আছে অল্প পরিচিত পরিমাণে, যেহেতু গরমকাল পড়ে আসছে। এরপরে কিন্তু এত কড়া সিডমিক্স আসলে দেওয়া সম্ভব হবে না। এবং বাজরিগারের সিডমিক্স অলরেডি আমি চেঞ্জ করে ফেলছি। বাজরিগারের সিডমিক্সে কিন্তু খুব কম পরিমাণে তৈলাক্ত আপনার দিয়ে রাখছি, যেহেতু এখন ওই সিজন চেঞ্জের সময়, সেক্ষেত্রে একটু বেশি। কিন্তু এরপরের থেকে আর টোটালি কিন্তু আহ হচ্ছে আপনার তৈলাক্ত বীজ এর মধ্যে খুব একটা পড়বে না, খুব সামান্য পরিমাণে পাখিরা পাবে, তাছাড়া আর না। আর এখন বর্তমান যে পরিস্থিতি আমার পাখির কলোনিতে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পাখি খুবই ভালো আছে, এবং বেশ সুন্দর সুন্দর বাচ্চা উঠতেছে। এই একটা বেবি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। আহ এখানে বেশ আরো কিছু বেবি আছে, আপনাদের যদি আমি দেখাই। এবং আহ মানে খুবই চঞ্চল দুষ্ট, এই যে নিচে একটা আছে। এবং আরো কিছু কিছু আছে যেগুলো আসলে আহ, সবসময় পালায়ে থাকে। যেমন এই উপরে একটা দেখতে পাচ্ছেন, খাওয়ার জন্য কেমন করতেছে। আহ এই একটা বেবি আছে দেখেন মাশাল্লাহ।
দেখেন আলহামদুলিল্লাহ। আর এখানে এখনো অনেক বেবি বের হওয়া বাকি আছে, যেগুলো বের হইতে গেলে একটু সময়ের ব্যাপার। তো সেটাই দেখতেছি, দেখেন মাশাআল্লাহ ছোট্ট একটা বেবি, আলহামদুলিল্লাহ। এই যে, তো এগুলো সব কালেকশন করবো আমি এবার ইনশাল্লাহ। কালেকশন করে কিন্তু আমি রেখে দিব। আর আমার যে কলোনির সব থেকে মানে আহ, ইয়ে পাখিটা, যেটা বয়স্ক পাখি, সেটা কিন্তু মাশাল্লাহ আবার ডিম নিয়ে বসছে এবার। এবার কতটা ডিম নিয়ে বসছে একটু দেখা লাগবে, দেখি একটু। আলহামদুলিল্লাহ 4টা ডিম করা কমপ্লিট, এবং আমি দেখে মনে হচ্ছে ডিম সবগুলো ফাটাই ইনশাল্লাহ। এবং অন্য অন্য পাখিগুলো মাশাল্লাহ কিন্তু দেখেন কত সুন্দর ভাবে, আলহামদুলিল্লাহ দেখেন বেবি। তো কলোনিতে আসলে আবারও বেবি এমন হয়েছে। এবং সব থেকে বড় আপডেট হচ্ছে আবার কালেকশন করার মতো সময় চলে এসেছে, বেবি বের হবে, নতুন করে আবার সব কালেকশন করতে হবে ইনশাল্লাহ, সেগুলো কালেকশন করে ফেলে দিব। আর দোয়া করেন পাখির ঘরের জন্য আরো সুন্দরভাবে রাখতে পারি, সুন্দরভাবে করতে পারি, যাতে পাখি আমার সবগুলো ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে। এবং কলোনিটা আজকে পরিষ্কার করে ফেলে দেবো, কতদিন বলছিলাম কিন্তু করতে পারিনি, ইনশাল্লাহ এই দিন করে ফেলে দেবো। তো এই ছিল আজকের ভিডিও, জাস্ট ছোট্ট একটা ভিডিও। সকলে দোয়া করবেন সামনের বাথরুমের জন্য, লাভ বাটের দোয়ার জন্য দোয়া করবেন, যাতে এবারও ডিমগুলো ইনশাল্লাহ ফাটাইলে এবং সব বাচ্চা যেন আমি দেখতে পাই। গতবার তো মিস গেছে, এবার যেন মিস না যায়। আমি এবার কমপ্লিট করে তারপরে বসিয়েছি। তো যা, আজকে ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনের বাথরুমের পাশে থাকেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক করবেন, শেয়ার করবেন। এবং যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী ভিডিও দেখছেন অলরেডি, তারা অবশ্যই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিও আজকে এখানে শেষ করলাম। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, সামনের বাথরুমের পাশে থাকেন। আসসালামু আলাইকুম।